কম্পারেটিভলি অপেক্ষাকৃত, ইন আদার ওয়ার্ডস অন্য কথা, ইন দিস কেস এক্ষেত্রে, বাই অল মিনস সর্বতোপায়, ইন জেনারেল সাধারণত, এক্সপ্রেসিভলি স্পষ্টভাবে, সিগনিফিকেন্টলি উল্লেখযোগ্যভাবে, ফর দিস রিজন এজন্য, অ্যাকর্ডিংলি তদনুসারে, ইন অ্যাকর্ডেন্স উইথ তদনুসারে, হেন্স অতঃপর, সো সুতরাং, এয়ারপোর্ট সুতরাং, সাসেস যেমন, নোটাবেলি লক্ষণীয়ভাবে, কনসিকুয়েন্টলি এর ফলে, অ্যাজ আ কনসিকুয়েন্স ফল, অ্যাজ এ রেজাল্ট ফল। থ্যাংকস ফর ওয়াচিং, বাই।